আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমরা শিখব বাংলা গল্প। ছোট ছোট বাংলা গল্প বলে না আমরা প্রায় ওই গল্পগুলো কীভাবে খুব সুন্দর করে স্মার্টলি ইংরেজিতে ট্রান্সলেশন করতে হয় সেগুলো শিখব। আজকে আমরা একটা ছোট জোক শিখব। এই জোকসটা অবশ্যই ভিডিওটার শেষে আপনি মেসেঞ্জারে ভয়েস রেকর্ড করে পাঠানো যায় ভয়েস, ওইটা রেকর্ড করে অবশ্যই আমাকে পাঠাবেন। তাহলে আসুন শুরু করা যাক। আমি প্রথমে বাংলায় বলবো, তারপরে ওইটা ইংরেজিতে বলবো। যেমন, একটি গাছে 5টা পাখি বসেছিল। একটি গাছে 5টা পাখি বসেছিল বা 5টা পাখি ছিল। একটা শিকারী তাদের শ্যুট করেছিল। 3টা পাখি মারা গিয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে কতগুলো পাখি অবশিষ্ট ছিল বা কতগুলো পাখি ছিল ওখানে। অনেকেই বলবে যে ওখানে একটা পাখিও ছিল না, 3টা পাখি মারা গেল, এটা নিচে পড়ে গিয়েছিল। আবার অনেকে বলবে 2টা উড়ে গিয়েছিল। এটা একটু কন্ট্রোভার্সিয়াল টাইপের কোশ্চেন। সেক্ষেত্রে আমরা কি বলতে পারি, একটা গাছে 5টা পাখি বসেছিল, একটা শিকারী তাদের শ্যুট করেছিল, 3টা পাখি মারা গিয়েছিল। তাহলে প্রশ্ন হচ্ছে কতগুলো পাখি ছিল। অনেকে বলবে 3টা পাখি ছিল, যে 3টা মারা গেল 3টাই ছিল। এটা আমরা এখন ইংরেজিতে বলবো। দেয়ার ওয়ার 5 বার্ডস অন এ ট্রি। আবার বলতেছি, দেয়ার ওয়ার 5 বার্ডস অন এ ট্রি। একটি গাছে 5টা পাখি ছিল। এইভাবে বাংলা থেকে ইংরেজিতে কনভার্ট করতে হয়। তাহলে দেয়ার ওয়ার 5 বার্ডস অন এ ট্রি, এ হান্টার শুট দেম। এ হান্টার শুট দেম, একটা শিকার তাদের শ্যুট করেছিল। অ্যান্ড 3 বার্ডস ওয়ার কিল্ড। এগেন, দেয়ার ওয়ার 5 বার্ডস অন এ ট্রি, এ হান্টার শুট দেম অ্যান্ড 3 বার্ডস ওয়ার কিল্ড। দ্য কোয়েশ্চেন ইজ হাউ মেনি বার্ডস ওয়ার লেফট। তাহলে কতগুলো পাখি ছিল। দ্য কোয়েশ্চেন ইজ হাউ মেনি বার্ডস ওয়ার লেফট। দ্য আনসার ইজ 3 বার্ডস ওয়ার লেফট অ্যান্ড 2 বার্ডস ফ্লিউ অ্যাওয়ে। আরেকবার বলতেছি, দেয়ার ওয়ার 5 বার্ডস অন এ ট্রি, এ হান্টার শুট দেম অ্যান্ড 3 বার্ডস ওয়ার কিল্ড। দ্য কোয়েশ্চেন ইজ হাউ মেনি বার্ডস ওয়ার লেফট। দ্য আনসার ইজ 3 বার্ডস ওয়ার লেফট অ্যান্ড 2 বার্ডস ফ্লিউ অ্যাওয়ে। মানে 2টা পাখি উড়ে গিয়েছিল। তাহলে এইটা অবশ্যই লাস্টে যেটা বললাম, সুন্দর করে এই গল্পটা আপনি রেকর্ড করবেন, রেকর্ড করে আমাকে ইনবক্স করবেন। দেখবো কে কে আমার ভিডিও দেখে এবং পারফেক্টলি ইনবক্স করতে পারে, পারফেক্টলি এটা বলতে পারে। এইভাবে যদি আপনি ইংরেজি প্র্যাকটিক্যালি প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু ইজিলি আপনার ফ্লুয়েন্সি ডেভেলপ হবে ইনশাল্লাহ। বলেন ইনশাল্লাহ। তাহলে আজকে এই পর্যন্তই। অবশ্যই ভিডিওটি পাঠাতে ভুলবেন না, অবশ্যই। থ্যাংক ইউ ভেরি মাচ।